হাই, আমি চললাম কোথায় একটা 5 HP মোটরস সেট করতে। আপনারা সবাই দেখুন কিভাবে 5 HP মোটরস সেট করা হয়। মোটর ইনস্টল করা হচ্ছে, এটাই মোটরটা 22 সিলিন্ডার সমেত সেট পুরো টোটাল এখন পর্যন্ত সেট হয়ে গিয়েছে। এখন আমরা বোরিংয়ে ছাড়বো, এই ছাড়া চলছে। দেখুন 5 HP মোটর ছাড়া হচ্ছে, কীভাবে ছাড়া যায়। ঠিক আছে, সেট।